হাই ফ্রেন্ডস, সুইট গার্ল এভেলিনার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা। তো তোমাদের আরেকটি রিকোয়েস্টে আমি আজকে চলে এসে পড়েছি। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো, তার মধ্যে একটা রিকোয়েস্ট করেছো একজন, একদম ভালোভাবে বলেছো যে একটি প্লাস্টিকের গ্লাসের মধ্যে আমাকে সাউন্ড করে থু ফেলতে হবে। তো আমি সেটাই করছি। আর অনেকেই এই কমেন্ট মানে এই ভিডিওটা করতে বলেছো আমাকে। তো আমি সবার রিকোয়েস্টটাই আমি রাখছি। আর প্লিজ তোমরা আমাকে এই ভিডিও রিকোয়েস্ট আর করো না, কারণ আমার নিজেরই এই ভিডিওটা করতে ইচ্ছা করে না। আর তবু তোমরা বলছো জন্য আমি এই ভিডিওর রিকোয়েস্টটা আমি করছি। আর তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর দেখতে থাকো, বেশি বকবক করছি না, ভিডিওটা স্টার্ট করছি। আমার তো এখনই গলা শুকিয়ে গিয়েছে। আর আমার ভিডিওগুলো ভিউজ হচ্ছে না। তোমরা কেউ দেখছো না মনে হয় ঠিক করে। ভিউজ তো হচ্ছে, কিন্তু আমার ওয়াচ টাইম বাড়ছে না। তো তোমরা হয়তো কেউ দেখছো কিন্তু স্কিপ করে করে দেখছো। যাদের এরকম ধরনের ভিডিও পছন্দ তারা, আর যারা পছন্দ করো না অবশ্যই তারা স্কিপ করে যাবে, আমি বলেইছি। আর যারা এরকম ধরনের ভিডিও পছন্দ করো, আমাকে রিকোয়েস্ট করেছো, তারা প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে, তাহলে আমার একটু ভালো হবে। ওয়াচ টাইমটা বাড়ছে না আমার। আর যারা মনে করো এগুলো পছন্দ করো না, তারা একটা কাজ করতে পারো, ভিডিওটা অন করে অন্য সাইডে রেখে দিতে পারো। আর ভিডিওটা আমার স্কিপ করা হবে না, দেখাও হয়ে যাবে, মানে তোমাদের দেখতেও হবে না, আমার ভিডিওটা ফুল ওয়াচ মানে টাইমিংটাও ফুল হয়ে যাবে, তাই না?
আর ফ্রেন্ডস, আমার ব্লগ ভিডিওগুলো তোমরা দেখো, না হলে আমার ব্লগ ভিডিওগুলো ওয়াচ ভিউজ হচ্ছে না। আমার ব্লগ ভিডিওগুলোও তোমরা দেখো, না হলে আমার ভালো লাগবে না। মানে এগুলো ভিডিওতে তো তাও একটু ভিউজ হচ্ছে, কিন্তু ব্লগ ভিডিওগুলো তো একদমই ভিউজ হচ্ছে না। তো প্লিজ তোমরা আমার ব্লগ ভিডিওগুলোও দেখো। আর প্লিজ আমাকে এই ধরনের ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও দিও না, আমাকে একটু অন্য টাইপের ভালো চ্যালেঞ্জ করো, মানে ভিডিও আইডিয়া দিও। চ্যালেঞ্জ করতে বলছি না, মানে ভিডিওর চ্যালেঞ্জ ভিডিওর আইডিয়াগুলো দিও। আর আমাকে একজন বলেছে, রিকোয়েস্ট করেছে যে কানের ইয়ার মানে কানের রিং পরে সেটার মধ্যে বড় একটা তালা ঝুলিয়ে মানে ভিডিও 5 মিনিট ওটাকে রাখতে হবে, মানে হাত দিয়ে না টাচ করি। তো আমি তাকে বলছি, ভাই কোনো মতেই সম্ভব নয়, আমি ওটা করতেই পারবো না, কারণ আমার কানে দেখো একদমই নতি নেই, এই যে দেখো। আর ওই ভারী তালা আমি কানের রিংয়ের মধ্যে যদি একবার 5 মিনিট ঝুলিয়ে রাখি, 5 মিনিট কেন, আমি 1 মিনিটও রাখতে পারবো না, আমার কানের নতি ছিঁড়ে ফুলে এসে পড়বে। তো এটা তো কোনোদিনও সম্ভব নয়। তা আমার এটা বলার কারণ হচ্ছে যাতে তোমরা খারাপ না পাও, তাই আমি এটা বলে দিচ্ছি এই ভিডিওতে। কারণ না হলে তোমরা ভাববে আমি একটা রিকোয়েস্ট করলাম, সেই রিকোয়েস্টটা কেন রাখছে না। তার কারণটাই এটা, আমার কানে এমনিতেই কানের ব্যথা একটা আছে, তো আমি সেরকম ভারী কানের আমি পরতে পারি না। আর ইয়াররিং যদি আমি পরি, ইয়াররিংয়ের মধ্যে আমি ভারী একটা বড় তালা যদি ঝুলাই, তাহলে আমার কানটাই চলে যাবে, আমি আর কোনোদিনও কানেরই পরতে পারবো না। তাই জন্য আমি আর ওই ভিডিওটা আমি করছি না। এটা মনে হলো একটু করাই যায়, তাই এই ভিডিওটা করছি। অনেকেই আমাকে এই ভিডিওটা করার জন্য রিকোয়েস্ট করেছো। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম সব কিছু মিলিয়ে, তো অনেকের হয়তো সেটা ভালো লাগেনি। তো আবারও আমাকে রিকোয়েস্ট করেছে, তাই আমি আবার করছি। আর আমি এই ভিডিওটা করতে পারছি কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা লেগেছে জন্য আমি আগেও একটা ভিডিও তোমাদেরকে আপলোড করেছি, সিঙ্গিং ভিডিও, নোজ ব্লোয়িং। আর আজকে এটা এত কি থু থু ফেলা যায়, সম্ভব? আমার গলা শুকিয়ে গিয়েছে থু ফেলতে ফেলতে। নেই থু, নেই আর। আমার এত থুক ফেলছি, আমার বমি এসে যাচ্ছিল।
তো ফ্রেন্ডস, আমি আর পারছি না, প্লিজ আমাকে এরকম ধরনের ভিডিও রিকোয়েস্ট আর করো না। তো এই যে দেখো তোমরা, আমার এতটা একটু আমি জড়ো করতে পেরেছি, তোমাদের দেখাচ্ছি আমি। সত্যি তোমরা দেখে নাও, যে যে দেখতে চাও এরকম। তো বাই, ভালো থেকো, সুস্থ থেকো।